যে জায়গাটাতে এসেছি এটি হলো মায়াবী ঝর্ণা। আমি যেহেতু ছোটবেলায় গাছপালা ওঠার অভ্যাস আছে, তাই আমি চেষ্টা করছি ওঠার জন্য, এবং এই ঝর্ণায় ওঠাটা অনেক টাফ। এই ঝর্ণাটার উপরে উঠতে গেলে কয়েকটা ধাপ পার হতে হচ্ছে। ঝর্ণাগুলোয় উঠতে গেলে একটু কষ্ট করা লাগছে, পড়ে গেলে সমস্যা আছে। এবং দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে ঝর্ণার দিকে যাচ্ছি। যাওয়াটা অনেক ডিফিকাল্ট, কারণ কতগুলো স্টেপ পার হতে হয়। হ্যাঁ, এই সেই মায়াবী ঝর্ণা। জুম করে দেখায় পানি কত উপর থেকে আসছে। এই যে ভারত থেকে আসছে এইভাবে পানি। পানির এত শব্দ যে আমি কোনো রকমের কোনো বাইরের কোনো কথা শুনতে পাচ্ছি না, মনটা হচ্ছে আমার কান তালা লেগে গেছে। এবং দেখছেন ঝর্ণার পানি মনে হচ্ছে যেন প্রকৃতি তার সৌন্দর্যের মাঝে তারা বৃষ্টি উপহার দিয়েছে। এবং যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো অনেক অনেক বড় বড় পাথর। আর আমি ঠিক দেখাই, যারা ঝর্ণার পানিতে গোসল করছে ঠিক তার মাথার উপরে একটা বড় খন্ড পাথর আছে। আমি অনেকটা ভয় পেয়েছি, কারণ পাথর যদি কোনো সময় সরে নিচে পড়ে তাহলে এখানে মৃত্যুর ঢুকে থাকার সম্ভাবনা বেশি। তো দেখতেই পাচ্ছেন বড় একটা পাথর এখানে পড়ে আছে। মায়াবী ঝর্ণার পাশে একটি হোটেল আছে। সারাদিন অনেক পরিশ্রম করেছি, মনে হলো যে একটু চারটে খেয়ে নিই, কারণ না খেয়ে যাওয়া যাবে না। আছি আলু ভর্তা, পাশে হলো আলু ভাজি আর শুটকি ভর্তা। আর এখানে আছে দেশি মুরগি না, এটা হচ্ছে পাহাড়ি মুরগি। এবং এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, আপনাদেরকে সে আসবেন। ভাই আমাদের ঘুরে ঘুরে খাবারগুলো দেখাচ্ছেন। ভাই এটা কি ভাত, রাইস? আচ্ছা, এটা কি মুরগি? এটা মুরগি, উনি দেশি মুরগি বলছেন, যাই হোক ওনার কথাটা আমি রাখলাম। দেশি মুরগি উনি বলছেন, আমি না মানলেও না মানলাম। এটি হলো মাছ, রুই মাছ। জ্যান্ত মাছ কি আছে? এটা হাঁসের গোশ। এটা হলো বিফ গরুর মাংস। এটা বিফ গরুর গোশ। এটা পাহাড়ি মুরগি। পাশে কি ডিম, তার পাশে আলু ভর্তা, ভাজি, ডাল। জায়গা আরো অনেক আইটেম পাবেন এই মেঘালয়ের পাশে, অর্থাৎ এই যে জাফলং এর পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণার পানি, ঝর্ণার পাশে মায়াবী ঝর্ণার পাশে এই হোটেলটি। আসলে এখানে খেতে পারবেন। তা আমি এখন খাবো, যেহেতু আমার খাওয়ার সময় হয়ে গেছে। আপনাদের সবার আমি আপনাদের দাওয়াত দিলাম, আপনারা সবাই এসে খেয়ে যাবেন।